কতগুলো অবাস্তব প্রশ্ন আজ আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। কঙ্কনকে বস করতেছে, চম্পাকলি নিজেই বস হয়ে গেল কেন? এত বিষ ইনজেক্ট করেও আজও পর্যন্ত এই কঙ্কনটাকে পঙ্গু করা গেল না কেন? তবে কি বিষের মধ্যেই ভেজা? সেটাই তো স্বাভাবিক কৌশিক। আমি যে আমার মানুষের মধ্যে বিষ থাকতে পারে, আর স্বর্গীয় বৃষ্টির মধ্যে বিষ থাকবে না। আমি তো আমার চোখে বিশ্বাস করতে পারছি না ডার্লিং। তা বলো বলো, কি মনে করে হঠাৎ আমার বাড়িতে এলে? ওই মিনিমিনি শয়তান, ওই ধ্রুব গাঙ্গুলিকে তোমাকে টাইট করতে হবে। আমার সন্দেহ ওই ওবারির চাকরানি বকুলের সঙ্গে ওর কোনো সন্দেহ, গোপন কোনো সম্পর্ক আছে। তাই আমি চাই তুমি তো চাও, কি চাও বলো? আর তুমি তো জানো তোমার মনের চাওয়া পূর্ণ করতে এই কৌশিক লাইরি তার জীবন দিয়ে দিতে পারে। তোমাকে শুধু একটা ছোট্ট কাজ করতে হবে। বলো কি করতে হবে? ওই চাকরানিটাকে ওই বাড়ি থেকে তোমাকে কিডন্যাপ করে নিয়ে আসতে হবে। কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো? তোমার এই শুকনো সুন্দরী বিউটিকে, বিউটি? হ্যাঁ আমি শুধু তোমার, তুমি শুধু এই জীবনটাকে উপভোগ করে রাখো। ডার্লিং, আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, আর একটু তোমার কাছে কাছে তাই। আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু তোমার কাছে কাছে তাই। আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে, তোমার মতো সঙ্গী কথা নাই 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 নাই। আমি মন দিয়েছি, মনটা দিতে চাই, একটু তোমায় ডাকছি কাছে যাই। আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে, আর মতো সঙ্গী কথা নাই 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 নাই। ভালো লাগা সময় লাগা শেষ, এখন খুঁজি শুধু ভালোবাসার দেশ, যেটাই শুধু তুমি, তোমার পাশে আমি ইচ্ছে মতো চলে যাই। আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু তোমায় ডাকছি কাছে তাই। আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে, তোমার মতো সঙ্গী কোথাও নাই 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 নাই। চাপা, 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 কেন কেন তোমার জীবন থেকে আমাকে দূরে সরিয়ে দিলে চাপা? আমি আমি যে আমি যে তোমাকে কতটা ভালোবাসি, হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝিতে তুমিও গো কি যে তারি দাম। আমি যে অসহায়, আমার অপরাধ, আরো তো ক্ষমা করে দিও
গেছে, আমার জীবন যে শেষ হয়ে গেছে, তাই তো আমার স্বপ্নের রঙে আঁকা ছবিগুলোকে আবার আমার চোখের জল দিয়ে একটু একটু করে মুছে ফেলছিলাম দিদি। নক্ষত্র, আমার কান্নার রং দিয়ে আমি আমার বেদনার ছবি আঁকছিলাম দিদি। তোমার ভালোবাসা বুঝি হারিয়ে গেছে ভাই? আমি হারাবেই তো। আমি যে অর্থহীন, আমি বেকার। আমাকে নিয়ে ভালোবাসার নাটক করা যায়, কিন্তু কিন্তু ভালোবাসা যায় না গো দিদি, ভালোবাসা যায় না। শান্ত হও ভাই, আমি জানি ব্যর্থ ভালোবাসা বড়ই বেদনাদায়ক, কিন্তু কি বলছি বলো, আমি বলছি সবকিছু একদিন ঠিক হয়ে যাবে ভাই। তুমি একটু শান্ত হও, দেখবে সব ঠিক হয়ে যাবে। না যে আমি বাস্তবকে কিছুতেই মেনে নিতে পারছি না দিদি, আমি যে বাস্তবকে মেনে নিতে পারছি না। আমি বুঝি পাগল হয়ে যাব দিদি, আমি পাগল হয়ে। বাবা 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 বাবা, কি সুন্দর, কি দিরং দৃশ্য। মনে হচ্ছে যেন সিনেমা দেখছি, সিনেমা। ঠিক বলেছো বৌদি, তবে এ তোমাদের ইংলিশ অ্যাডাল্ট পিকচার নয়। এই ছোট লোকের মেয়ে, তোর দেহের যদি এতই খিদে, তাহলে তুই এখানে কেন এসেছিস? এই এই ছোট লোকের মেয়ে, বল, তোর স্বামী নেই বলে কি তুই যখন যাকে তাকে নিয়ে তুই তো দেহের খিদে মেটাবি? চুপ করো বৌদি, তোমার মুখের ওই নোংরা বিতর্ক দিয়ে আমাদের এই মধুর সম্পর্কটাকে তুমি নষ্ট করে দিও না। মধুর সম্পর্ক? হ্যাঁ হ্যাঁ, মধুর সম্পর্ক, যে সম্পর্কের কাছে সমস্ত সম্পর্ক ছোট হয়ে যায়, যে সম্পর্কের জোরে একজন নারী পুরুষের দীর্ঘায়ু কামনা করে তার কপালে এঁকে দেয় ভ্রাতৃত্বের বন্ধন এবং রক্ষা তিলক। ওর সাথে আমার যে সেই সম্পর্ক থাক বৌদি। ভাই থাক, অন্ধকে চাঁদ দেখিয়ে কি লাভ? আর কেউ না জানলেও ঈশ্বর তো জানে তোমার সঙ্গে আমার কিসের সম্পর্ক। তাই হাজার চেষ্টা করলেও আমাদের পবিত্র সম্পর্ককে এরা কিছুতেই কলঙ্কের কালি লাগাতে পারবে না ভাই, কিছুতেই না। দিদি দিদি, দিদি বলে তুমি যতই নাটক করো না কেন, আমার চোখে তুমি কিছুতেই ফাঁকি দিতে পারবে না। কি বললে? তুমি অন্ধ, নক্ষত্র অন্ধ, তাই তুমি তোমার চোখ থাকতেও তুমি দেখতে পাও না কোন হৃদয়ে কতখানি মধু আছে, মধু। কি বলছো বৌদি, কি বলছো তুমি? আমি ঠিকই বলছি, ওই সামান্য চাকরানি তোমাকে কি দিতে পারবে? আমার কাছে তুমি সব পাবে, সব। বাঁচাও! কে আছো? কে আছো? কে আছো? বাঁচাও! কে আছো? বাঁচাও! ঠাকুরপো, তুমি এসেছো, ঠাকুরপো তুমি এসেছো, এই দেখো না তুমি না এলে। নক্ষত্র আমাকে এতক্ষণে হয়তো। বৌদি, যে নক্ষত্রকে আমি আমার ছোট্ট ভাইয়ের মতন চোখে দেখি, সেই নক্ষত্র এই বাগানে আমাকে একলা পেয়ে আমি বলতে পারবো না সে কথা। চমৎকার বৌদি, চমৎকার। তোমার সুনিপুণ অভিনয় দিয়ে একজন অভিনেত্রীকেও হার মানাতে পারে বৌদি, একজন অভিনেত্রীকেও হার মানাতে পারে। কি বললি লম্পট? মেজদা, আমি যদি সত্যি লম্পট হতাম, তাহলে বৌদি এখনো অক্ষত অবস্থায় তোমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না। এতক্ষণে হয়তো ওই ঝোপের মধ্যে এই বিবস্ত অসহায় অবস্থা বৌদি, তোমার ওই সতী সাবিত্রী বৌদির অচৈতন্য দেহ পড়ে থাকতো। তো বেড়েছ ওকে এত মারছিস কেন? কি করেছো? আপনি মেজো ছেলেকে জিজ্ঞাসা করুন ও কি করেছে। আপনার মেজো ছেলে নিজের চোখে দেখেছে। বৌমা, হ্যাঁ বাবা, এই নক্ষত্র এই সন্ধ্যেবেলায় বৌদিকে একা পেয়ে বাগানের মধ্যে নিয়ে গিয়ে বৌদি সম্ভ্রমহানি করার চেষ্টা করেছে। বাবা বিশ্বাস করুন, ওই চরিত্রিনার কথা আপনি বিশ্বাস করবেন না। না না, এ মুখ আমি আর কাউকে দেখাবো না। আমি ঘটনা যদি মিথ নয়, তাহলে আমি এ মুখ কাউকে দেখাবো না। আমি আত্মহত্যা করবো বাবা, আমি আত্মহত্যা। বৌমা, হতভাগা, বংশের কুলাঙ্গার, এত নিচ তুই! বিশ্বাস করুন বাবা, একজন মাতৃসমা বৌমাকে তুই
ও আপনি আপনি বিশ্বাস করুন বাবা, ওই ওই বৌদি হয়তো আমাকে চেনে না, কিন্তু আপনি তো আমাকে চেনেন। আপনার ছেলে দোষ করতে পারে না। চুপ কর হতভাগা, দূর হয়ে যা আমার সামনে থেকে। আর কোনোদিন এ বাড়িতে তুই পা রাখবি না। আজ থেকে জানবো আমার নক্ষত্র মারা গেছে। মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তুমি এইসব কথা কি বললে? আমি বলছি আমার নক্ষত্র সম্পূর্ণ নির্দোষ। বৌমা মিথ্যা কথা বলছে। মাগো বাবা, মাগো মা, বিশ্বাস করো মা, বিশ্বাস করো, বিশ্বাস করো। তোমাদের এই নক্ষত্র মিথ্যার মেঘে ধারালে ঢাকা পড়ে গেছে। সত্যের সন্ধান সে কোনোদিন পাবে না মাগো, সে সত্যের সন্ধান কোনোদিন পাবে না। নক্ষত্র! বাবা, তোমার আদেশ মাথায় করে নিয়ে আমি আমি চিরদিনের মতো আমি তোমাদের সংসার থেকে চলে যাচ্ছি। নক্ষত্র মুছরে নয়ন, কন্যা হাসির খেলা, এই তো জীবন। এই শান্তির দেবালয়ে আর আর আমি কোনোদিন আসবো না। এই মহাপাপের নিঃশ্বাসে বিষাক্ত হবে না তোমাদের এই সংসার। বৌদি, যাবার সময় আমি আমি তোমাকে শুধু একটা অনুরোধ করে যাচ্ছি, যদি কোনোদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাদের এই হতভাগ্য নক্ষত্র এই পৃথিবী থেকে হারিয়ে যায়, সেই সংবাদ যদি তোমার কানে আসে, সেদিন সেদিন অন্তত আজকের এই সত্য ঘটনাটা তুমি প্রকাশ করিও বৌদি। সেই সত্য শুনে হাত সে তো তোমাদের চোখ থেকে যদি দুপুরা বেদনার অশ্রু ঝরে, তাহলে যে আমার অশান্ত আত্মা শান্তি পাবে বৌদি, জীবনে আঘাত সে তো শান্তি পাবে। আসবেই আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় আসবে। মাগো, মাগো, তুমি অমন করে কেঁদো না আমার, তুমি অমন করে দেখো না আমার, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়, তুমি অমন করে দেখো না আমার, মাগো। খুশির তুফান বইছে, ফুর্তির ফোয়ারা ছুটছে মেষ চম্পাকুলির মনে প্রাণে। তাই তো এই শহরের সেরা সুন্দরী মেষ চম্পাকুলি হতভাগিনী হতভাগিনী চাপার মৃতদেহের উপরে দাঁড়িয়ে যৌবন বিক্রির টাকা দুহাত করে নি শুধু খুশির হাসি হাসছে, খুশির হাসি হাসছে, খুশির হাসি। পার্বতী, কোথায় কোথায় তুমি বিয়ে? তোমার বিহনে হতভাগ্য দেবদাস মঙ্গল হতে বসেছে। কে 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 তো আমি আমি এ যুগের দেবদাস। আমার প্রেম কাহিনী এ যুগেতে অমর হয়ে থাকবে। যে কাহিনীর মাঝে লেখা থাকবে শুধু দুটো নাম, এ যুগের দেবদাস হরিপদ
এসো চাপা, এই পার্বতী হয়ে তুমি আমার জীবনে ফিরে এসো। দাঁড়ান দাঁড়ান। এই যে মশাই, দুঃখ করবেন না, আপনি যথা সময়ে আপনার পার্বতীর দেখা ঠিক পাবেন। কোথায়? আমার ফুল না, তোমার মৃত্যু সজ্জায়। যেও না মায়েরি, তুমি আমায় ছেড়ে, আমাকে ছেড়ে যেও না মায়েরি। এই রাস্কেল, এই ভদ্রমহিলাকে রাস্তায় একা পেয়ে অসভ্যতা শুরু করেছিস। ভালো চাষ থেকে ভাগ এখান থেকে। আমি যাব না, আমি পার্বতীকে না নিয়ে এই ভদ্রমহিলাকে আর ডিস্টার্ব করিস, তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। যা, ভাগ এখান থেকে। যাচ্ছি পার্বতী, আমি চলে যাচ্ছি। যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারই ঘরে জ্বলে গো প্রদীপ, আঁধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে কেন সেদিন আমার জীবনের চরম শত্রু ওই কঙ্কনকে ভাই বলে ডেকেছিলে? আমার মন চেয়েছে তাই আমি দেখেছি। আচ্ছা, তোমার মন কি চায় না একবার বাড়ি ফিরে যেতে? মন কি ইচ্ছা করে না বাবার সঙ্গে দেখা করতে? করে বাস করে আমার ভীষণ বাড়ি ফিরে যেতে ইচ্ছে করে, আমার ভীষণ ইচ্ছে করে আমার বাবার সাথে দেখা করতে, কিন্তু আরে বেশ তো, শোনো, একদিনের ছুটি নিয়ে তুই বাবার সঙ্গে দেখা করে এসো, আমি কিছু টাকা দিচ্ছি। কিন্তু আমার বাবা যখন আমাকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ রে মা চাপা, মাত্র 1 মাসের চাকরিতে তুই এত টাকা কোথায় পেলি রে মা? চম্পা, তখন আমি আমার বাবাকে কি উত্তর দেবো বস? আমি কি আমার বাবাকে বলতে পারবো, বাবা আমি আমার যৌবন বিক্রি করে তোমার জন্য টাকা এনেছি, আমার যৌবন বিক্রি করে আমি তোমার জন্য টাকা এনেছি, কত বড় টাকা, কত বড় টাকা। আপনি হতভাগিনী চাপা নিগরটাকে খুন করে তাকে আপনি চম্পাকলি বানিয়ে দিয়েছেন, তাই তো চম্পাকলি আর কোনোদিনও চাপা হয়ে তার বাবার কাছে ফিরে যাবে না, কোনোদিনও যাবে না। কোথায় গেল আমার চাপা? এগো, তোমরা আমার চাপাকে দেখেছো? সেই 1 মাস আগে চাকরি করতে কোথায় হারিয়ে গেল, আজও খুঁজে পেল না। বাবা, কে আমায় বাবা বলে ডাকবে? কি? চাপা? না বাবু, আপনি ভুল করছেন বাবু, আপনি ভুল করছেন। আমি চাপা নই, আমি মিস চম্পাকলি। তুই আমার মেয়ে চাপা, নিজের মেয়েকে চিনতে কোনো বাবার কোনোদিন ভুল হয়? আপনি বাড়ি ফিরে যান বাবু, আপনার মেয়ের মতো দেখতে বলে আপনি যাকে চাপা ভেবে ভুল করছেন সে চাপা নয় বাবু, সেই সভ্য বাবুদের আধার রাতের বুলবুলি মিস চম্পাকলি। না, বয়স হলেও আমার দৃষ্টি শক্তি এতটুকু ক্ষীণ হয়ে যায় না মা। এই মা, মারে তুই আমার মাথায় হাত রেখে বলতো মা, তুই আমার মেয়ে চাপা নয়। আমি জানি তুই আমার মেয়ে হলে তুই কখনো আমার মাথায় হাত রেখে বল
দেখিয়ে তোমার কাছ থেকে কিছু টাকা হাতাতে চায়। এখানে পড়ে থাক, সালা মরে গেলে পুলিশে তুলে নিয়ে যাবে। চলে এসো চম্পাকলি। ওর কপাল থেকে যে রক্ত বেরোচ্ছে। ঝরুক রক্ত, এই রক্ত যেটা ধরলে আমি তোমাকে যে চিনতে পারতাম না চম্পাকলি। বাবা, আমার মেয়ে চাপা আমাকে লুটিয়ে পড়তে দেখে মাটিতে কখনো স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারত না। তার বাবার এক ফোঁটা রক্ত কপাল থেকে ঝরতেও সে দিত না। বাবা, বাবা, আমি খবরদার, তুই আমায় বাবা বলে ডাকবি না, তুই আমায় বাবা বলে ডাকবি না। আমি আজ থেকে জানবো তুই চাপানোস, তুই চাপানোস। আমার মেয়ে চাপা মারা গেছে। আর সেই মৃত চাপার মন থেকে নতুন করে জন্ম নিয়েছে আজকের এই চম্পাকলি। এই চম্পাকলিকে আমি চিনি না। হায় ঈশ্বর, তোমাকে আমি একদিন বলেছিলাম করুণাময়। আজ সেই করুণা দেখুন আমার দুটো ফুলকে অকাল শিলাবৃষ্টিতে বৃন্দ থেকে থেতলে বুঝিয়ে দিয়ে এলো। হায় ঈশ্বর, তুমি আমায় কি চম্পাকলি দেখালে? চিনি না, কখনো আমি চিনতে চাই না। বাবা, তুমি ঠিক বলেছো বাবা, তুমি একদম ঠিক বলেছো। এই কলঙ্কিনী চম্পাকলিকে নিজের মেয়ে বলে পরিচয় দিলে তুমি যে সমাজের কাছে অনেক অনেক ছোট হয়ে যাবে। তুমি তোমার আদর্শ নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকো বাবা। আর আমি একটু করে হারিয়ে যাই কলঙ্কের গাঢ় অন্ধকারে, গাঢ় অন্ধকারে, গাঢ় অন্ধকারে। তমসা ঘন নিবিড় অন্ধকার স্মৃতির আলেখা হয়ে আশাদীপ হতে জ্বলে ওঠে বারে বারে। পথহারা আমি এক প্রান্ত পথিক, অন্ধকারে খুঁজিতে এসেছি আলোর পরশ বলি। খুঁজে ফিরি, তবু খুঁজে ফিরি নাই তারে। আমার ভুবন আধারে, আমার ভুবন আধার হতে চলে গেছে বহু দূরে। কে তুমি? আমি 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 ভালোবাসার যুবক আসতে বলি হওয়া একটা হৃদয়। আমি অনাদারে ঝরে পড়া, আমি অনাদারে ঝরে পড়া সদ্য ফোটা কুসুম কলি। আমি প্রেমের আকাশ থেকে চির অস্ত যাওয়া বিবর্ণ নক্ষত্র। নক্ষত্রটা তুমি। तो पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए तुम कहाँ। নক্ষত্র মরে গেছে সমাজ সংসার থেকে, হারিয়ে গেছে অভাগা নক্ষত্র। তোমরা তাকে আর খুঁজে পাবে না গো, তোমরা তাকে আর খুঁজে পাবে না, তোমরা তাকে খুঁজে পাবে না।
কি নক্ষত্রদা, তোর মুখ থেকে যে রক্ত ঝরছে নক্ষত্রদা। না, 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 রক্ত নয় আমার ভালোবাসার, নিষ্পাপ ভালোবাসার নিরারুণ পুরস্কার। নক্ষত্রদা, নক্ষত্রদা, ওগো ঈশ্বর। খবরদার, এগিয়ে আসবে না। আমার বুক থেকে আমার স্বপ্ন প্রিয়াকে কেড়ে নিতে পারবে না। আমি কাউকে কেড়ে নিতে দেবো না। আমি কাউকে কেড়ে নিতে দেবো না। নক্ষত্রদা, তুমি কি করলে ঠাকুর, তুমি কি করলে? আমার মতো পাপের শাস্তি, আমার সব পাপের শাস্তি কেন? কেন তুমি নিষ্পাপ মানুষটাকে দিলে? কেন? লক্ষ্মী সোনামণি, আর তোমার কোনো ভয় নেই। আমার বুক থেকে কেউ তোমাকে কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না। আমি এমনি করে তোমাকে বুকে জড়িয়ে ধরে বসে থাকবো। আমি তোমার সাথে কথা বলবো, আমি তোমার সাথে গল্প করবো, আর তোমাকে শোনাবো। নক্ষত্রদা, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও বন্ধু, আমার ভালোবাসা দুটি রং ছড়া দুয়ে টিকা আঁকবো তোমার গানে গানে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা। ঈশ্বর, তুমি কোনো চিন্তা করো না নক্ষত্রদা, আমি তোমাকে ঠিকই তুলবো। ঈশ্বর, এত ক্লান্তি। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে আরে। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে আরে। গেছে জীবন দুদিকে দুজনে
বিউটি মাই সুইট ডার্লিং, তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও বাঁচতে পারবো না। ও অর্ঘ, আমিও কি তোমাকে ছাড়া বাঁচতে পারবো? তোমাকে ছাড়াও আমি এক বিন্দু বাঁচতে পারবো না। বিউটি মাই সুইট হার্ট, অর্ঘ মাই ডার্লিং, আই লাভ ইউ, আই লাভ ইউ, আই লাভ ইউ, আই লাভ ইউ, I love you, I love you, I love you. আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি। I love you, I love you, I love you, I love you. আমি তোমাকেই ভালোবাসি, ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, ভালোবাসি। দেহ এই মন, ঢালো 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 যৌবন, এই দেহ এই মন, ঢালো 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 যৌবন, সবই দিলাম তোমায়, ঠোঁটে নিয়ে সুমধুর হাসি, সবই দিলাম তোমায়, ঠোঁটে নিয়ে সুমধুর হাসি। I love you, I love you, I love you, I love you. আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি। বাহ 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 বাহ, চমৎকার! পুত্র সমদেওর আর মাতৃ সমা বৌদির স্নেহ ভালোবাসার কি অপরূপ দৃশ্য। তুমি আমায় ভুল বুঝো না দাদা, সত্যি সত্যি আমি বৌদিকে মায়ের মতো ভালোবাসি। মায়ের মতো শ্রদ্ধা করিস বলেই তো তুই মাতৃ সমা বৌদির সিঁথিতে নতুন করে সিঁদুর পড়াতে চাস। মায়ের মতো শ্রদ্ধা করিস বলে তুই মাতৃ সমা বৌদির কোমর জড়িয়ে ধরে বলতে পারিস, বিউটি আমি তোমাকে ভালোবাসি। ছি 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 ধ্রুব, দাদা চুপ করো, দাদা চুপ করো। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই যখন এই ঘটনার কথা জানতে পারবে, তখন আমার মাথায় ঘৃণার থুতু দেবে দাদা। অর্ঘ, তুই আমি মহা ভুল করেছি, আমি মহা ভুল করেছি। এই শয়তানের অলৌকিক জাদুর বসে আমি আমার বিবেক বুদ্ধি মনুষ্যত্ব সব হারিয়ে ফেলেছিলাম দাদা। বিকৃত কামনায় অন্ধ হয়ে আমার বিবেক মনুষ্যত্বের বলি দিয়েছি দাদা। দেওর আর বৌদির মধ্যে মধুর সম্পর্কে আমি মহা পাপকে আশ্রয় দিয়েছি। আজ আমার মনে হচ্ছে ওই নক্ষত্র নির্দোষ ছিল, তোমার ওই শয়তানে চক্রান্ত করে নক্ষত্রকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে দাদা। নক্ষত্রকে তুমি ফিরিয়ে আনো দাদা, যেমন করে পারো নক্ষত্রকে তুমি ফিরিয়ে আনো দাদা, নক্ষত্রকে তুমি ফিরিয়ে আনো। বাবার এই ভয়ঙ্কর দিব্যিকে অগ্রাহ্য করে আমি কোনোভাবেই নক্ষত্রকে ফিরিয়ে আনতে পারবো না রে অর্ঘ। কোন মুখে তাকে তুমি ফিরিয়ে আনবে? কারণ সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমার ভালোবাসাকে চিনিয়ে নিয়েছে, সে ছিনিমিনি খেলেছে, তাকে আমি কিছুতেই ছাড়বো না। তার আগে
নিজের পরিণতির কথা ভাবো। আমার পরিণতির জন্য তোমাকে চিন্তা করতে হবে না। শোনো, তোমরা সবাই মিলে আমার দিকে, সবাই মিলে প্রতি পদে পদে তোমরা আমার দিকে তাকিয়ে আছো, সবাই আমাকে অপমান করে চলছো। এর জন্য তোমাদের প্রত্যেককে আমার কাছে কৈফিয়ত দিতে হবে, কৈফিয়ত। আর আজকের মধ্যে এই কৈফিয়ত যদি তুমি না দাও, তাহলে আমি চিরদিনের মতো এই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হব। আরে যাও যাও, তুমি যাও। তুমি এ বাড়ি থেকে চলে গেলে আমাদের বাড়িও রাহু মুক্ত হবে, আর এই ধ্রুবর জীবনে সমস্ত অন্ধকার দূর হয়ে আবার উদয় হবে নতুন সকাল। সেই সকাল থেকে আমি তোমার কাছে আসতে পারিনি বলে তুমি মনে মনে খুব রাগ করেছো, তাই না গো? রাগ করবো কেন বকুল? রাগ নয়, রাগ নয়, আমার আমার ভীষণ আনন্দ হচ্ছে বকুল। কিসের আনন্দ গো? আর কিছুদিনের মধ্যে হয়তো আমরা রাহু গাছ থেকে মুক্তি পাবো। তখন তখন সবার সামনে আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে তোমাকে আমার আপন করে নেব। না গো না, তোমার বিবাহিত স্ত্রীকে কাঁদিয়ে আমি কিছুতেই সুখী হতে চাইনি। তুমি আমাকে একটু ভালোবেসো, এছাড়া আমি তোমার কাছে কিচ্ছু চাই না গো। আমি তোমার কাছে কিচ্ছু চাই না। বাবা, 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 কি দারুণ, কি দারুণ। এই যে চরিত্রবান সাধু পুরুষ, একটু আগে তুমি চরিত্রের বড়াই করছিলে, এই বুঝি তোমার আসল চরিত্র? বিউটি, তুমি এভাবে চিৎকার করছো কেন বাবা? চিৎকার না করলে আপনাদের তো কোনো কথাই কানে যায় না। বৌমা, আপনাদের এই সাদের বকুল আমার স্বামীর দিকে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে। বৌমা, না না, আমার ধ্রুব আর বকুল এ কখনো হতে পারে না। আমার ধ্রুব কখনো আদর্শচ্যুত হতে পারে না, আর বকুলের মনে কোনো পাপ থাকতে পারে না। আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে বৌমা। ভুল কি ঠিক সেটা আপনি আপনার ওই বকুলকেই জিজ্ঞাসা করে দেখুন। হ্যাঁ হ্যাঁ, আজ আমি বকুলকে জিজ্ঞাসা করবো। বল বকুল, বলো বকুল, বলো তুমি নির্দোষ, তুমি নিষ্কলঙ্ক। বলো বলো বকুল, বলো। তোমার কথার উপর নির্ভর করছে, শুধু একবার বলো বৌমার সাথে অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। হ্যাঁ হ্যাঁ, মিথ্যে। না মা, বৌঠানের অভিযোগ সম্পূর্ণ সত্য। এছাড়া আমি আপনাদের কিচ্ছু বলতে পারবো না মা, আমি কিচ্ছু বলতে পারবো না। কি বললে বকুল? তুমি কি না ছি বকুল, ছি। এত নিচ তুমি, আমাদের বিশ্বাসকে তুমি দুপায়ে মারিয়ে শেষে কিনা তুমি আমাকে আপনারা ক্ষমা করে দেবেন মা, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। না, ক্ষমা নেই। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, এই মুহূর্তে তুমি এই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। ওগো, ওগো, তুমি শান্ত হও। শোনো মমতা, এই নষ্টা দুশ্চরিত্রা মেয়েটিকে তুমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলো। আর ও যতক্ষণ না এই বাড়ি থেকে বেরিয়ে যায়, ততক্ষণ আমি এক বিন্দু জলস্পর্শ করব না, এক বিন্দু জলস্পর্শ করব না। ফিরিয়ে নিন বাবা, ফিরিয়ে নিন, এই নিষ্ঠুর সুপথে ফিরিয়ে নিন। বকুলকে এ বাড়িতে আশ্রয় দিন বাবা। না, ওই শয়তানিকে কিছুতেই এ বাড়িতে আশ্রয় দেওয়া যাবে না। তুমি ঠিক বলেছো বৌঠান, আর তো আমার এই বাড়িতে থাকা চলে না। আমি যদি না যাই তাহলে বাবা এক বিন্দু জলস্পর্শ করবে না, তাই বাবার কথা রাখতে আমি চিরদিনের মতো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমি জানি না রামুদা, ভাগ্য আমায় কোথায় নিয়ে যাবে আমি কিচ্ছু জানি না। তুমি আমার সঙ্গে চলো বকুল দিদি। আমি যেমন করে হোক তোমার স্বামীকে আমি খুঁজে বার করব, আর তারপর তার দুটি পায়ে জড়িয়ে ধরে বলবো, শোনো দাদা বাবু, আমার বকুল দিদিকে তুমি আশ্রয় দাও। না রামুদা, আর তা হয় না রামুদা, আর তা হয় না।
বৌঠান, আমি চলে যাচ্ছি বৌঠান। বাবা রইল, বাবাকে দেখো। রামুদা, বাবার যেন স্নানে খাওয়ার কোনো রকম কোনো ত্রুটি হয় না। আমি চলে যাচ্ছি বৌঠান। যাবার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি বৌঠান। তোমার স্বামী বড় ভালো মানুষ গো, তাকে তুমি ভুল বুঝো না বৌঠান, তাকে তুমি ভুল বুঝো না। না বাবু না, আর তা হয় না। বকুলের সব স্মৃতি তুমি মন থেকে মুছে ফেলো। আজ থেকে মনে করো তোমার বকুল মারা গেছে। তীর বিধা পাখিয়া গাইবে না ভুলে গেছে জীবনে হাসি কলুতার তীর বেধা পাখিয়া গাইবে না হাসি ছিল গান ছিল সাথী ছিল সাথী বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে হাসি ছিল গান ছিল সাথী ছিল সাথী বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে দুদিনের মধুমেলা হলো অবসান তীর বেধা পাখি আর গাইবে না তীর বেধা পাখি গাইবে না যেও না, বকুল যেও না। এই যে বলি তুমি আমার কোথায় যাচ্ছ? শুনি কোথায় যাচ্ছ? কোন মুখে তাকে তুমি ফিরিয়ে আনতে যাচ্ছ? বকুলকে ফিরিয়ে আনতে যাচ্ছি। না, একটা চাকরানির জন্য তুমি তোমাদের চোখে চাকরানি, বকুল আমার সুখ দুঃখের সাথী, তার মানে বকুল আমার হৃদয়ের স্পন্দন, বকুল আমার জীবনের প্রথম ভালোবাসা, বকুল আমার প্রথম পক্ষের স্ত্রী। নক্ষত্রদা, নক্ষত্রদা, কই কই কোথায় আমার নক্ষত্রদা? তবে কি আমার জীবনের আকাশ থেকে নক্ষত্র চিরদিনের মতো হারিয়ে যাবে? না না, তাকে আমি কিছুতেই হারিয়ে যেতে দেবো না। আমি আমার ভালোবাসা দিয়ে তার বেঁচে থাকার স্বপ্নটাকে আবার নতুন করে জাগিয়ে তুলবো। নক্ষত্রদা, লাইলা, নক্ষত্রদা, লাইলা, নক্ষত্রদা, লাইলা। मेरे मोहब्बत की शाहजादी, मेरा दिल का टुकड़ा, আমায় ফেলে কোথায় যাচ্ছ পিয়ারি? আমাকে তুমি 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 আবার এসেছো? লাইলা ছাড়া মজনু কেমন করে বাঁচবে পিয়ারি? তোমার আমার বেস্তে মোহব্বত দিয়ে রচনা করব এই জগের বেপিয়ার কা গুলওয়ার। তোমার জন্য আমার ভীষণ দুঃখ হয় বন্ধু, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমার হৃদয়টা যে অনেক আগে অন্য কারোর কাছে বাধা পড়ে গেছে, তাই তোমার ভালোবাসাকে উপেক্ষা করে আমি আমার ভালোবাসার প্রাণ বাঁচাতে চললাম বন্ধু। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও নক্ষত্রদা। মজনুর ভালোবাসাকে তুমি
হুঁশিয়ার লাইলা, তুমি ফিরে এসো। তুমি ফিরে না আসলে আমি ওই উত্তর সমুদ্রে আমি আমার জান কুরবান দিয়ে দেবো। লাইলা! তোমার না বলা কথা আমি যে আমার অন্তর দিয়ে অনুভব করেছি। তোমার দু চোখের মাঝে দেখেছি আমার ভালোবাসা। তবু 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 তুমি এখনো কেন নীরব হয়ে থাকবে? কথা বলো, কথা বলো একবার, একটা বার কথা বলো। এই মৃত্যু পথযাত্রী অভাগার প্রতি এত অভিমান। বেশ, আমি আর তোমার সাথে কোনো কথা বলবো না। আমি আমি আর আমার রক্ত দিয়ে আর তোমার স্মৃতির ছবি আমি আঁকবো না। আমার ভালোবাসার রং দিয়ে আর সাজাবো না, আর সাজাবো না তোমাকে। আমি তোমার ছবিগুলোকে আমি এমনি করে করে টুকরো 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 করে ছিঁড়ে ফেলে কে গো? এই অন্ধকার মৃত্যুপুরীর মাঝে এক রাস আলোর স্বপ্ন নিয়ে এসেছো। তুমি কে? তুমি কি আমার স্বপ্নের সেই রাজকুমারী? তুমি কি আমার ভালোবাসার যৌবনের ফোঁটা, প্রেমের অপরাজিতা? আমি আমাকে তুমি চিনতে পারলে নক্ষত্রদা? তোমাকে চাপাকে তুমি চিনতে পারলে না? না না না, আমি তোকে কেমন করে হারিয়ে যেতে দেবো না নক্ষত্রদা। আমি তোমাকে ঠিক বাঁচিয়ে তুলবো, আমি তোমাকে ঠিক বাঁচিয়ে তুলবো। আমি চিনেছি তোমাকে। আমার চোখের জল দিয়ে আমি যে তোমার কত কত ছবি এঁকেছি। তোমাকে আমি চিনবো না? তোমাকে আমি নক্ষত্রদা, নক্ষত্রদা। সেই ছবিকে আমি যে বুকের মধ্যে রাখিয়ে দিয়েছি। দেখবে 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 সেই ছবিগুলো। এই দেখো তোমার ছবি, এই দেখো তোমার ছবি। চাপা, আমাকে তুমি বাঁচাও। আমার যে বাঁচতে খুব ইচ্ছা করে চাপা, আমার যে খুব বাঁচতে ইচ্ছা করে চাপা, আমার যে বাঁচতে খুব ইচ্ছা করে। শান্ত হও নক্ষত্রদা, আমি তোমাকে ঠিক বাঁচিয়ে তুলবো নক্ষত্রদা। আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো, আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। ওই দেখো, ওই গাঢ় অন্ধকারে কারা কারা যেন আমার দিকে হাত বাড়িয়ে তেড়ে আসছে। আমাকে ওরা নিয়ে যেতে চাইছে। আমি না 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 না, আমি যাবো না। ও বাবা, কি বিপদ বিভৎস! আমি আমাকে নিয়ে যাও না। আমি যাবো না। নক্ষত্র, নক্ষত্রদা, এই নক্ষত্রদা, নক্ষত্রদা, এই নক্ষত্রদা, তুমি কথা বলছো না কেন? নক্ষত্রদা, কথা বলো না। এই নক্ষত্রদা, নক্ষত্রদা, নক্ষত্রদা। অজানা শূন্য এ বুকে হাহাকার করে, শূন্য এ বুকে হাহাকার করে। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
আমি মুক্তি দেবো সুন্দরী, আমি দেবো তোমাকে চির যৌবনের জ্বালা থেকে আমি মুক্তি দেব। কেন কেন তুমি আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছো শয়তান? কেন? আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি যেতে দাও। তা বলে কি হয় সুন্দরী, তোমার দেহ আছে সুদার, আমার মনে এক রাস কামনার ক্ষুধা, আর সেই ক্ষুধা মেটাতে তোমার যৌবনে ঝাঁপিয়ে পড়ে আমি আকানটা পান করবো তোমার যৌবনের সুধা। কেউ রে সুন্দরী, আর আমার মৌজে ব্যাঘাত ঘটাতে এই বিলাসকরকে কেউ এগিয়ে আসবে না। দেশের অধিকাংশ পুরুষরা আসবে তার কাপুরুষদের বাঁচাতে মরতে, নিজের প্রাণ তুচ্ছ করে ওই মা বোনেদের ইজ্জত রক্ষা করতে আমি এসেছি। কঙ্কর, আমি কঙ্কন, তুই, আমি মরিনি রে, আমি মরিনি। তোর ওই বিষাক্ত ইঞ্জেকশন আমায় পঙ্গু করতে পারেনি। ঈশ্বর যাকে বাঁচিয়ে রাখে তোর মতো জানোয়ার তাকে বাঁধতে পারে না। তুই তুই অনেক পাপ করেছিস। তোর লোভ লালসার শিকার ওই সব মহিলাদের নিয়ে তুই গড়ে তুলেছিস তোর একটা মৌর্য সাম্রাজ্য। তাই তোর মতো শয়তানকে আমি আর খুন করে আমি নিজে আইন হাতে নিয়ে চলে যাব, আইনের কাছে আত্মসমর্পণ করবো। তুই এবার মরার জন্য প্রস্তুত হ। সাব্বাস চুন্না সাব্বাস। সালা সেদিনে পালিয়ে গিয়ে খুব বেঁচে গেছিলিস, কিন্তু এই যে পিপিলার পালক গজায় মরিবত্তর, তাই দেখবো আজ আমার হাত থেকে তোকে কে বাঁচাতে আসে। কি রমজান তুই? আমি রমজান নয় মিস্টার লাহিড়ী, আমি সিবিআই ইন্সপেক্টর মিস্টার রাজু মন্ডল। আপনি আপনার বেআইনি কাজে তদন্ত করতে আমি রমজান থেকে এতদিন ছিলাম। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে একবার ভালো হবার সুযোগ করে দিন স্যার। আমি ঠিক সময় এসে বললে না, তাহলে এরা আপনাকে আমাদের মার্ডার করে দিত। আমাকে ক্ষমা করুন, আমাকে বলছি স্যার, অনুরোধ করছি, আমাকে একবার বাঁচার সুযোগ করে দিন। আই এম সরি। যা বলার আপনি আদালতে বলবেন। সিপাই অ্যারেস্ট করো। একটা কথা মনে রাখবেন অফিসার, ভারতবর্ষে কোনো আদালত নেই যে আমাকে আটকে রাখতে পারে। তাই যেদিন আমাকে এই আদালত মুক্তি দেবে সেদিনে আপনার সঙ্গে আমি শেষ বোঝাপড়া করব। তুই আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছিস, তোকে আমি কিছুতেই কি করলে বোন তুমি? আমি ঠিক করেছি, আমি নিজের হাতে আমার ইজ্জত হরণকারীকে কুপিয়ে কুপিয়ে খুন করেছি। আপনি আমাকে অ্যারেস্ট করুন স্যার। চাপা তুই এখানে। না চাপা সরে। তুমি এসেছো আমার বোন বিউটিকে তুমি সঙ্গে নিয়ে এসেছো। আয় বোন আয়, আমার যাবার সময় হয়েছে গো, আমি চলে যাচ্ছি। আমার বোন বিউটি রইলো, ওকে তোমার জীবন সঙ্গী করো, আর কোনোদিন ওকে ব্যঙ্গ করে বলো না শহর থেকে বউ এনেছি। দুর্বাবনে সন্ধ্যামণি, দুর্বাবনে সন্ধ্যামণি, তোমায় ভালো বেসেছি, মায়ের কথায় সুখ কিনতে, মায়ের কথায় সুখ কিনতে শহর থেকে